গুড মর্নিং। গুড মর্নিং। হ্যালো এভরিওয়ান, আমরা বেরিয়ে পড়েছি আমাদের নতুন রাইডে। এই রাইডটাতে আমরা যাচ্ছি পুরীতে এবং আমরা যাচ্ছি আমাদের গাড়ি করে। আমরা এই সবে আমাদের বাড়ি থেকে বেরোলাম। এই জায়গাটা একটু অন্ধকার, এরপরেই আমরা মেন রাস্তায় উঠে পড়ছি। এখান থেকে একটুখানি যাব, গিয়ে আমরা ন্যাশনাল হাইওয়ে 16 ধরে নেব এবং আমাদের রাস্তা চলতে থাকবে। আমাদের যাত্রাপথ আজকে জার্নি শুরু হয়েছে, আপনারা আগেই দেখলেন 5:30 5:30টার সময় আমরা বেরিয়ে আমরা যাব পুরীতে। তো আমাদের যা সময় লাগবে আমাদের এখান থেকে পুরীর ডিস্টেন্স দেখাচ্ছে প্রায় 466 কিলোমিটার এবং এক্সপেক্টেড টাইম দেখাচ্ছে 9 ঘন্টা মতো। তো দেখা যাক আমরা কটায় পৌঁছই। অবশ্য একটানাতেও যাওয়া যাবে না, আমাদেরকে মাঝে মাঝে হল্ট নিতে হবে। আর আমরা তো নিজেরাই জ্বালিয়ে যাচ্ছি, তো সেই জন্য ঠিক করেছি যে আমরা হাত চেঞ্জ করে করে চালাবো। মানে আমি কিছুটা চালাবো, তারপর আবার আমার বোন কিছুটা চালাবে, তারপর আবার সে চালাবে, সেখান থেকে তার কাছ থেকে আমি নেবো। এইভাবে অল্টারনেট করে আমরা চালাতে থাকবো। এখন আমরা বাড়ি থেকে NH16 ধরে নিয়েছি এবং এটা উলুবেড়িয়া পেরিয়ে বাগনান পেরিয়ে কোলাঘাটের দিকে চলেছি। কোলাঘাটে আমরা হল্ট নেবো না, আমরা দেখছি কতটা গিয়ে হল্ট নেওয়া যায়। আর একটু পরেই আমরা কোলাঘাট ব্রিজে উঠে পড়ব। বন্ধুরা, আমরা বিজয়া দশমীর পরে একটা ছোট্ট ট্যুরে বেরিয়েছি। এই ট্যুরের প্ল্যান প্রোগ্রামটাই হচ্ছে খুব স্বল্প দিনের জন্য। আমরা সেখানে থাকবো 2 রাত, আমাদের যাওয়া নিয়ে 3 দিনের, এবং আমরা চলেছি 4 জনে মিলে। যাওয়ার কথা আরও বেশি জনের ছিল, কিন্তু সবার সম্ভব হয়ে ওঠেনি বলে শেষমেশ আমরা 4 জনে চলেছি। আমরা যাচ্ছি আমি, আমার বোন, আমার ভাগ্নি এবং আমার মা। এরা সবাই মিলে আমরা চলেছি পুরীতে। এই আমরা কোলাঘাট ব্রিজের ওপর উঠে পড়লাম। কোলাঘাট ব্রিজটা সুন্দর, সকালের রোদে খুব সুন্দর লাগছে। বাঁদিকে রেল ব্রিজটাও দেখা যাচ্ছে এবং সেখান দিয়ে একটা ট্রেনও যাচ্ছে, খুব সুন্দর লাগছে। আমরা এখন কোলাঘাট ব্রিজের ওপর দিয়ে চলেছি। কোলাঘাট ব্রিজ থেকে আমরা সোজা চলে যাব খড়গপুরের দিকে। খড়গপুরেতে আমরা ঢুকবো না, কিন্তু সোজা আবার চলে যাব উড়িষ্যা বা চেন্নাইয়ের দিকে। আমরা প্রায় 1 ঘন্টার রাস্তা, প্রায় 70 কিলোমিটার মতন রাস্তা পেরিয়ে চলে এসেছি আজকের আমাদের ফার্স্ট টোল প্লাজা। এটা হচ্ছে ডেবরা টোল প্লাজা। ডেবরা টোল প্লাজার টোল দিয়ে এখানে দাঁড়াবার কথা ভাবছিলাম, কিন্তু দেখি দাঁড়াবো না, আমরা পেরিয়ে যাব সামনের দিকে।
আমরা এখন এসে উপস্থিত হয়েছি আমাদের আজকের দিনের তৃতীয় টোল প্লাজা লক্ষ্মণনাথ টোল প্লাজাতে। 75 টাকা টোল দিতে হচ্ছে। এখানে আমরা দাঁড়িয়ে পড়েছি আমাদের টি ব্রেক নিতে। আমরা প্রায় 150 কিলোমিটার চলে এসেছি। এখানে আমরা এখন চা ব্রেক নেবো, কিছুক্ষণ রেস্ট নেবো, তারপর আবার শুরু করব। এই যে আমাদের টি ব্রেক চলছে, আমরা এখানে কিছুক্ষণ চা খাচ্ছি সবাই মিলে। আমাদের স্বল্প সময়ের টি ব্রেক শেষ, আমাদের জার্নি আবার শুরু হলো। রাস্তাটা অত্যন্ত সুন্দর, রেকর্ডিং আর বন্ধ করতে পারছি না, রাস্তাটা এতই সুন্দর লাগছিল। এবার এখান থেকে আমি আর স্টিয়ারিংয়ে নেই, আমি এখন চালকের পাশের আসনে বসে আছি, আর চালক এখন আমার বোন। কত কিলোমিটার আর কত টাইম দেখাচ্ছে দেখো তো। জানলাটা একটু খুলে দাও, হাওয়া লাগবে, রোদের মাথা লাগবে না। এখন 9টা বাজেনি। রাস্তায় কিছু কিছু জায়গায় অল্প স্বল্প কাজ হচ্ছে, তার জন্য কিছু ডাইভারশন আছে, তা নাহলে রাস্তা খুবই সুন্দর। আমরা হলদিপদা পেরিয়ে বালাসোর হয়ে কটকের দিকে এগিয়ে চলেছি। রাস্তার বর্ণনা কোনো তুলনা হয় না, যেন একদম মাখন লাগানো রাস্তা। সবটা পিচ না হলেও কিছু কিছু জায়গায় ঢালাই আছে, কিছু কিছু জায়গায় পিচ করা আছে, কিন্তু রাস্তাটা খুবই সুন্দর, অপূর্ব, অনবদ্য।
ওটা তো সাইড রোড নেমে যাচ্ছে, তুমি মেন রাস্তা ধরেই যাবে। দারুণ সুন্দর দেখো রাস্তাটা। হ্যাঁ, এই যে ক্যামেরা বন্ধ করতে পারছি। এ বাবা, যারা গাড়ি চালাতে জানে না তারা যদি এখানে আসে ভালোভাবে তো গাড়ি চালিয়ে ফেলবে, কিছু যদি সমস্যা রাস্তার মাঝখানিটা ঠিক করে ফেলতে পারবে। একটা দুটো মাত্র গাড়ি, ওই কথাই হয়েছিল, সব জিনিসের শিক্ষার দরকার। আর যদি না কেউ জানে কি করে চালাবে গাড়িটা, যাই হোক করে অন করে নিয়ে, যাই হোক করে অন করে নিয়ে হ্যান্ডেলটা ধরে থাকলেই হবে। হ্যাঁ, তাহলে আর ওই ডাইভারশন। ভদ্র কোর্ট ছিল। আমরা এখন এসে পড়েছি নারায়ণপুর টোল প্লাজা। এখন আমরা কটক পেরিয়ে চলেছি। আমাদের সেই ওয়াটার ব্রেক অনেকক্ষণ নেওয়া হয়েছিল, এবার আমরা একটা ব্রেক নেব, তবে দেখি কোথায় জায়গা পাওয়া যায়। রাস্তাটা অনেকটাই ভালো ছিল, এবার আমরা একটা জায়গায় আমরা ব্রেক নেব। সময়টা প্রায় 11টা বেরিয়ে গেছে, দেখি আমরা টিফিন করার জন্য দাঁড়াবো। কটক পেরিয়ে আমরা এখন চলেছি, আর এখানেই আমাদের সাথে দেখা হলো পাহাড়ের রেঞ্জের। ডান দিক বাঁ দিক উভয় দিকেই খুব সুন্দরভাবে দেখা গেল পাহাড়গুলো। ইচ্ছা করছিল একটু গাড়িটা থামিয়ে নেমে উঠে যাই, কিন্তু আমাদের পৌঁছানোর তাড়ার জন্য আমরা আর এইসব সম্ভব নয়, সেই জন্য আমরা এগিয়ে চললাম। খুব সুন্দর লাগছে।
এই ব্যাগে আমার পায়ের কটক পেরিয়ে এই জায়গাটা এসে আমরা দাঁড়িয়েছিলাম। জায়গাটার নাম অ্যাকচুয়াল জানি না, তবে একটা গাছের ছাওয়া দেখে আমরা দাঁড়িয়েছিলাম। চশমা এখানে আমরা চা জল খেলাম, গাড়িটাকেও রেস্ট দিলাম। প্রায় 20 মিনিট থেকে আধ ঘন্টা আমরা এখানে দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে আবার আমরা চলা শুরু করেছি ভুবনেশ্বরের উদ্দেশ্যে। কি করে চেপে চেপে একজন একবারে সামনে, একজন আরেকজন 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 আর সামনে নিয়ে জিনিস হ্যান্ডেলে শুয়ে পড়েছে, হয়ে যাচ্ছে হ্যান্ডেলে ধরতে মাথা দিয়ে পড়ছে। আর বাবা যেটা তো তিনজন এটা মাঙ্গুলি টোল প্লাজা, আমাদের আজকের দিনের 6th টোল প্লাজা। এখানে 145 টাকা টোল লাগলো, ফাস্ট্যাগ থেকে এটা কেটেছে। এরপরেই আমরা কিছুটা সময় পরে আমরা মহানদী ব্রিজে উঠে পড়বো। এই মহানদী ব্রিজে উঠে পড়েছি। মহানদী ব্রিজ দিয়ে আমরা ভুবনেশ্বরের দিকে এগিয়ে চলেছি। মহানদী ব্রিজটা খুব বিশাল লম্বা এবং সকলের কাছে খুবই পরিচিত। মহানদী ব্রিজ যেমন বিশাল লম্বা, তেমনই অনেকগুলো ব্রিজ আছে এবং দুপাশে আরও নতুন ব্রিজ তৈরি হওয়ার কাজ চলছে। এই ব্রিজটা পেরুতে অনেকটা সময় লাগলো। এইখানে রাস্তাটায় আস্তে আস্তে পাবলিক গাড়ির চাপ একটু একটু করে বাড়ছে এবং সেটা বেশ প্রেসারি হয়ে যাচ্ছে। মহানদীর ব্রিজের পর এটা কথাজোড়ি নদীর ওপরে ব্রিজ। এই ব্রিজটাও অনেকটাই বড় এবং দুপাশে বালির চর বিশালভাবে দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছেও দেখতে। এখানে ছোট বড় গাড়ির চাপ অনেকটাই বেড়ে গেছে, আমাদেরও গাড়ি খুব সাবধানে চালাতে হচ্ছে এবং আমরা বুঝতেই পারছি যে আমরা ভুবনেশ্বরের দিকে এগিয়ে চলেছি এবং রাস্তায় জ্যামও আসছে, মাঝে মাঝে একটা দুটো সিগন্যালের জন্য গাড়ি থামিয়ে দিতে হচ্ছে, আবার চলতে হচ্ছে। এটা আমরা কোয়াই নদীর ব্রিজ পেরিয়ে ভুবনেশ্বরের দিকে এগিয়ে যাচ্ছি, কিন্তু আমরা তো মূল ভুবনেশ্বরের দিকে যাব না। এখান থেকে এই বাঁ দিকের রাস্তাটা আমরা ধরে নেব, নিয়ে আমরা পুরীর দিকে এগিয়ে চলব। এই যে দেখতে পাচ্ছেন বাঁ দিকের রাস্তাটা আমরা ঘুরে যাচ্ছি, এটাই পুরীর জগন্নাথ দেবের মন্দির যাওয়ার রাস্তা। এখান থেকে পুরীর মন্দির বা পুরীর বিচের দূরত্ব দেখাচ্ছে 68 কিলোমিটার, অর্থাৎ আমরা অনেকটাই চলে এসেছি। প্রায় 400 কিলোমিটার পেরিয়ে আমরা চলে এসেছি। এখন সময় প্রায় 1টা বেজে গেছে।
এটা আজকের দিনের আমাদের জন্য 7th টোল প্লাজা। এটা হলো পিপলি টোল প্লাজা। এখানে 135 টাকা টোল নিল ফাস্ট্যাগ থেকে। এখান থেকে আমাদের ডেস্টিনেশন অর্থাৎ পুরীর দূরত্ব দেখাচ্ছে 41 কিলোমিটার। সময় লাগবে দেখাচ্ছে প্রায় 1 ঘন্টা। কথা বলতে বলতে আমরা চলে এসেছি পুরী ওয়েলকাম গেটের কাছে। এখান থেকে দূরত্ব আবার লেখা দেখাচ্ছে 42 কিলোমিটার, কিন্তু গুগল ম্যাপ আমাদের দেখাচ্ছে 38 কিলোমিটার। এইখানে বাসগুলো থাকে, এই যে এখানে বাসগুলো থাকে। एसी चालीस ना আমরা এখন শ্রী জগন্নাথ মেডিকেল কলেজের পাশ দিয়ে যাচ্ছি। আমাদের হোটেলের খুব কাছাকাছি জায়গায় আমরা চলে এসেছি, আর 2-4 কিলোমিটারের মধ্যেই আমরা পৌঁছে যাব। এখানে রাস্তাটা খুব জ্যাম। এটা শ্রী জগন্নাথ মেডিকেল কলেজের সামনে সিগন্যাল ক্রসিং। এই রাস্তাটা পেরিয়েই সামনের ওই রাস্তাটা ধরে চলে যাব আমাদের হোটেলের দিকে। এখান থেকে আর 2-1 কিলোমিটার গেলেই আমাদের হোটেল পড়বে। আমরা বিচেরও খুব কাছাকাছি আছি, কিন্তু সেই গোল্ডেন বিচের কাছে থাকছি না, একটু দূরে থাকছি। যেখানটা থাকছি সেটা খুবই সুন্দর। আমরা হোটেলটা আগে থেকে বুক করে রেখেছিলাম, হোটেলের সামনেই চলে এসেছি। এই যে হোটেলের কাছে যাচ্ছি, পার্কিংটার দিকে গিয়ে আমরা গাড়িটা পার্কিংয়ের মধ্যে রেখে দেবো, দিয়ে আমরা হোটেলের মধ্যে যাব। এখন সময় 2:50। আমাদের বাড়ি থেকে এখানে আসতে সময় লাগলো 9 ঘন্টার একটু বেশি। এই আমরা পার্কিংয়ে ঢুকিয়ে দিচ্ছি আমাদের গাড়িটা। পার্কিংয়ের জায়গাটা খুব সুন্দর, পার্কিংটা হোটেলেরই নিজস্ব। ওটা গাড়িটা পার্কিংয়ে রেখে আমাদের লাগেজ নিয়ে আমরা হোটেলের মধ্যে ঢুকে যাচ্ছি। আমাদের যাবতীয় আইডেন্টিটি প্রুফ এবং চেক ইনের প্রসেস সম্পন্ন করে আমরা আমাদের রুমের দিকে চলেছি। আমরা যে রুমটা নিয়েছি সেটা সি ভিউ রুম, এবং রুমের ব্যালকনি থেকে বা বাইরের ব্যালকনি থেকে একদম সি ভিউ দেখা যায়, সেটা আপনাদেরকে দেখাবো। এখন আমরা চলেছি রুমের দিকে। এই সামনেই রুমের বাইরের ব্যালকনি, এবং এখান থেকেই সমুদ্র দেখা যাচ্ছে। ওই যে সমুদ্র দেখা যাচ্ছে, সুন্দর লাগছে সমুদ্রটা। যদিও একটু সামান্য হাঁটা পথে যেতে হবে, কিন্তু সি ভিউ আমাদের রুমটা। এই যে হোটেলের রুমের ভেতরটা খুবই সুন্দর, সাজানো গোছানো এবং নিট অ্যান্ড ক্লিন। বাথরুমও খুব পরিষ্কার। বাকিটা আপনাদেরকে সবটাই ঘুরিয়ে দেখাচ্ছি। এটা রুমের নিজস্ব ব্যালকনি, সেখান থেকেও আমরা বাইরের হোটেলের লনটা দেখতে পাচ্ছি, এবং এখান থেকেও সমুদ্র দেখা যাচ্ছে। ওই সামনে সমুদ্রটা দেখা যাচ্ছে। এই হচ্ছে হোটেলের ফোন। আমরা হোটেলেই আমাদের লাঞ্চ করে, তারপরে স্নান করে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে সন্ধ্যের সময় আবার বেরিয়ে পড়েছি। প্রথমে ভেবেছিলাম আমরা সি বিচের দিকে যাব, পরে মনে হলো না, একবার জগন্নাথ মন্দিরটার দিকেও ঘুরে আসি। তো একটা বাইরে থেকে রাস্তা থেকে একটা টোটো নিয়ে আমরা চলেছি জগন্নাথ মন্দিরের কাছে। টোটোটা আমাদেরকে জগন্নাথ মন্দির থেকে একটু আগে রাস্তার উপরে নামিয়ে দিয়েছে। তারপর আমরা হেঁটে জগন্নাথ মন্দিরের সামনে চলেছি। এই যে মন্দিরের সামনে চলে এসেছি। এখানে দেখছি যে আমাদের কলকাতায় যেমন দুর্গাপুজোর কার্নিভাল হয়, সেরকমই
দুর্গা ঠাকুরের কার্নিভাল হচ্ছে, তো প্রচুর মানুষজন জড়ো হয়েছে এবং উড়িষ্যার ছোট ছোট বাচ্চা মেয়েরাও নাচ করার জন্য খুব সুন্দর পোশাকে সেজে এসছে এবং অনেক মূর্তিও নিয়ে সেখানে রাখা হয়েছে এবং খুব সুন্দর করে লাইটের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এই যে শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির, আমরা পূর্ব দিকের গেটের কাছে আছি। এখন আমরা জগন্নাথ দেব দর্শনে যাচ্ছি না, কারণ প্রচুর ভিড়, প্রচুর মানুষের লাইন দিয়ে রয়েছে। কতক্ষণে আমরা দেখতে পাবো তার জানি না, সেই জন্য আমরা চিন্তা করলাম যে এখন আর দর্শনে যাবো না, কাল সকালবেলা আমরা জগন্নাথ দর্শনে যাব। এখন এই কার্নিভালটা দেখে ঠিক করেছি আমরা বিচের ধারে চলে যাব। সময় যত যাচ্ছে মানুষের ভিড় তত বাড়ছে আর মূর্তিও আরও আসছে। তারা কার্নিভালে সবাই জয়েন করছে। কার্নিভালের ওখান থেকে একটু বেরিয়ে একটু হেঁটে একটা অটো তোলার সাথে দরদাম করে আমরা গোল্ডেন বিচে চলে এসেছি। রাস্তাটা জ্যাম ছিল, যার জন্য আমাদের আসতে একটু সময়ও লাগলো। তো এখানে এসে বিচের এই অংশটাতে খুব ফাঁকা ফাঁকা, আমরা বসে কিছুক্ষণ হাওয়া খাবো, তারপর আবার হোটেলে চলে যাব। লাল কাঁকড়া খুঁজে পেয়েছিলাম, জানো কি ভালো লেগেছিল। গোল্ডেন বিচে আমরা 2 ঘন্টা মতন ছিলাম, খুব সুন্দর লাগলো। তারপর আমরা বেরিয়ে আবার চলেছি আমাদের হোটেলের দিকে। হোটেলে যাওয়ার জন্য আর হাঁটতে ভালো না লাগায় একটা টোটো ভাড়া করে নিয়েছি, যে আমাদেরকে হোটেলের সামনে পৌঁছানো। এই যে এই যে আমরা হোটেলের সামনে চলে এসেছি। হোটেলটা খুব সুন্দরভাবে আলো দিয়ে সাজানো। এদের পাশে একটা লনে রেস্টুরেন্ট মতন করা আছে এবং তাতে একটা সুইমিং পুলও আছে। যদিও এখন আমরা সুইমিং পুলে নামতে যাচ্ছি না, কিন্তু ওই লন এবং সুইমিং পুলটা একটু ঘুরে তারপরে আমরা আমাদের রুমে যাব। এই যে সুন্দর লন এবং এদের রেস্তোরাঁ, আর এই যে সুইমিং পুল, এটাও খুব সুন্দর আলো দিয়ে সাজানো। আর সাথে এদের সুইমিং পুল ফেসিং যে হোটেলের রুমগুলো আছে সেগুলোও দেখা যাচ্ছে। লাইটের আলোয় খুব সুন্দর লাগছে। আমরা বিচ মার্কেটটা ঘুরে চলে এসেছি। এবার আমরা হোটেলে ঢুকে গেছি। এবার আমরা খাওয়া দাওয়া করবো, করে আজকের মতো শুরু করবো। গুড নাইট। এই ব্লগটা এখানেই শেষ করলাম।